হ্যালো। তো গাইস দেখো, আজ আমাদের ধান ভেজানো হচ্ছে। গ্রীষ্মকালে যে ধান লাগানো হয়, সেই ধান লাগানোর জন্য ধানকে ভেজানো হলো। কাকু প্রথমে একটা ওষুধ নিয়ে এসেছিল, সেই ওষুধটাকে অনেকটা পরিমাণ জলে ভিজিয়ে তারপর ধানগুলো ঢেলে দিল। এবার এটা কিছুক্ষণ ভিজানো থাকবে, তারপর বিকেলবেলা একটা বস্তাতে করে বেঁধে রাখা হবে। তারপর কিছুদিন 3-4 দিন পর দেখলাম, দেখো কতটা পরিমাণে অঙ্কুর বেরিয়েছে। এবার এইগুলো মাটিতে ঢালা হবে, তারপর আস্তে আস্তে জমিতে নিয়ে গিয়ে এগুলো ছড়ানো হবে। দেখো কতটা পরিমাণে অঙ্কুর বেরিয়েছে, বেশ ভালোই অঙ্কুর বেরিয়েছে। তো তোমাদের কাদের কাদের এই গ্রীষ্মের ধান লাগানো হবে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু আজ আসি, টাটা।